বন্ধুরা দেখো, আজকে আমি বান মাছ দিয়ে পাতলা ঝোল বানাবো। অনেকে একে পাখাল মাছও বলে, তা আমরা বান মাছ বলি। প্রথমে কি করব, পাটায় 2 চামচ জিরে, একটা পেঁয়াজ কুচি, সামান্য কয়েকটা রসুন আর কাঁচা লঙ্কা পাটায় বেটে নেব। কড়াইতে তেল দিয়ে তার মধ্যে কালো জিরে ফোড়ন, কুচানো পেঁয়াজ, 4টে বাজারে সাইজের পেঁয়াজ দিয়েছি। এগুলো একটু ভেজে ভেজে নিয়ে লবণ হলুদ পরিমাণ মতন দিতে হবে। তারপর ওই বাটা মশলাটা দিয়ে ওর মধ্যে কষাতে হবে। খানিকক্ষণ কষিয়ে মাছগুলো দিয়ে বেশ কিছুক্ষণ ধরে কষাবো, কারণ আমি মাছগুলো আগে থেকেই ভেজে রেখেছিলাম ঘন্টাখানেক আগে। কারণ হালকা করে ভেজেছিলাম, তবুও মাছটা ভেঙে না যায়। বান মাছ তো এগুলো বিশাল শক্ত হয়। জল দিয়ে দিলাম। তারপর বেশ কিছুক্ষণ ধরে এভাবে রান্না করব। রান্না করে আমার রান্নাটা প্রায় হয়েই গিয়েছে। এই দেখো কত সুন্দর হয়েছে। তা বন্ধুরা, যদি আমার ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে প্লিজ একটা সাবস্ক্রাইব করে দিও, লাইক শেয়ার কমেন্টে জানিয়ে দিও। এই পাখাল মাছের ঝোলটা বা বান মাছের ঝোল আমার শ্বশুরমশাই খুব পছন্দ করতেন। আমার বড় ছেলেটা হয়েছে সেরকম, খুব ভালোবাসে বান মাছের ঝোল। এইভাবে পাতলা, পেঁয়াজটা একটু বেশিই লাগে এতে।